আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার যাদের বাজেট 40,000 টাকার নিচে এবং 40,000 টাকার আশেপাশে তাদের জন্য আজকে একটা দারুণ পিসি বিল্ড নিয়ে এসেছি, একদম হোয়াইট বিল্ড Core i5 10 জেনারেশন দিয়ে। ভিউয়ার্স এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং, গেমিং, ভিডিও এডিটিং সব কিছু করতে পারেন একদম স্মুথলি। যারা ফ্রি ফায়ার প্রেমী আছেন তাদের জন্য কিন্তু একটা জোস পিসি হতে চলেছে। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, তার জন্য আজকে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। তার আগে এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, হিট দ্য সাবস্ক্রাইব বাটন এন্ড প্রেস দ্য বেল আইকন। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স চলে এলাম মূল ভিডিওতে। আজকে আমাদের যে প্যাকেজটা সেটা হচ্ছে Core i5 10 জেনারেশন দিয়ে 40,000 টাকার নিচে যাদের বাজেট, একদম 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ একদম ফুল সেট আপ ভিউয়ার্স। তো আমরা চলে যাচ্ছি প্যাকেজ। এখানে পাচ্ছেন Core i5 10 জেনারেশন একটা প্রসেসর ভিউয়ার্স, 10400 মডেল একটা প্রসেসর ভিউয়ার্স। এই প্রসেসরটার দাম এখানে ধরা হয়েছে 13,500 টাকা ভিউয়ার্স। এখানে মাদারবোর্ড হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বায়োসটা কিন্তু খুবই ইন্টারন্যাশনাল একটা ভালো ব্র্যান্ড ভিউয়ার্স। আপনারা যারা জানেন না, আমি এই পর্যন্ত যতগুলো বায়োস্টার সেল করেছি একটা মাদারবোর্ড এখন পর্যন্ত ওয়ারেন্টি আসেনি। এই জিনিসটা এই জন্য আমার খুব ভালো লাগে, বিকজ ওয়ারেন্টি যখন না আসে তখন আমার নিজের ভালো লাগে, বিকজ ওয়ারেন্টি আসলে তো এই প্রোডাক্টটার রেপুটেশনটা কমে যায়। তো এই মাদারবোর্ডটা পেয়ে যাচ্ছেন H510M, এটার প্রাইসটা 8,000 টাকা। আর এটাতে আপনারা চাইলে কিন্তু Core i7 10 11 জেনারেশন পর্যন্ত প্রসেসর লাগাতে পারবেন। এবার এটার সাথে ভিউয়ার্স র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স কিংসম্যান ব্র্যান্ডের একটা গেমিং র্যাম, 8GB 3200 বাসের একটা র্যাম ভিউয়ার্স। এটার প্রাইসটা হচ্ছে ভিউয়ার্স মাত্র 2,600 টাকা ভিউয়ার্স। এটার সাথে আপনারা NVMe পাচ্ছেন HP ব্র্যান্ডের EX900 250GB একটা NVMe ভিউয়ার্স। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2,200 টাকা। পাওয়ার সাপ্লাই হিসেবে জোস একটা পাওয়ার সাপ্লাই পেয়েছেন, 2 বছরের গ্যারান্টি সহ 350 ওয়াট জেনুইন একটা পাওয়ার সাপ্লাই ভিউয়ার্স, ওভো ব্র্যান্ডের। এটার প্রাইসটা ভিউয়ার্স 1,300 টাকা এখানে ভিউয়ার্স। এর সাথে কেসিং হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে শকওয়েভ ব্র্যান্ডের ভিউয়ার্স। আপনাদের পছন্দের সেই শকওয়েভ কিন্তু চলে এসেছে, সামনে গ্লাস, পাশে টেম্পার গ্লাস, একদম ফুল হোয়াইট কালারের ভিউয়ার্স, জোস একটা কেসিং ভিউয়ার্স। টোটাল 4টা ফ্যান রয়েছে। এটার ইন্ডিভিজুয়াল প্রাইস ভিউয়ার্স 3,500 টাকা, যদি আমাদের প্যাকেজে আর একটু কম ধরা হয়েছে 3,300-3,400 এরকম ধরা হয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা। এবং এইটার সাথে ভিউয়ার্স মনিটর যেটা রয়েছে ভিউয়ার্স, startech ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর ভিউয়ার্স। এটার প্রাইসটা 7,500 টাকা। এটা ফুল এইচডি একটা মনিটর, 1 বছরের রিপ্লেসমেন্ট সহকারী ভিউয়ার্স। এটা আপনারা পেয়ে যান। আপনারা যদি কেউ চান HP নিতে, কেউ যদি চান MI নিতে, কেউ যদি চান ওয়ালটন নিতে, সেটার প্রাইসটা জাস্ট অ্যাড হয়ে যাবে ভিউয়ার্স। এবং কিবোর্ড মাউস হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সেটা হচ্ছে IMS ব্র্যান্ডের একটা গেমিং কিবোর্ড এবং মাউস কম্বো ভিউয়ার্স। এটা ইন্ডিভিজুয়াল প্রাইসটা এখানে ধরা হচ্ছে ভিউয়ার্স 1,200 টাকা ভিউয়ার্স। এবং টোটাল ভিউয়ার যা বললাম সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকায় ভিউয়ার্স। মাত্র 39,000 টাকা আপনারা এই ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর যা প্রত্যেকটা প্রোডাক্টের ভিউয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, যেমন র্যামের লাইফ টাইম রিপ্লেসমেন্ট রয়েছে, মাদারবোর্ড রয়েছে 3 ইয়ার্স, প্রসেসর 3 ইয়ার্স, এগুলো 3 ইয়ার্স রয়েছে, পাওয়ার সাপ্লাই রয়েছে 2 ইয়ার্স, মনিটর 1 ইয়ার, কিবোর্ড মাউস 1 ইয়ার, সব কিছুরই আলাদা আলাদা অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। তো ভিউয়ার্স আমাদের এখানে যদি পিসিটা বিল করতে সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুভাস্তু আর্কেড আইসি ভবনের লেভেল 3। আমাদের শপ নাম্বার হচ্ছে 312-313 PC এক্সপ্রেস। ঢাকার বাইরে থেকে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে 2,040 টাকা বিকাশ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভিতর প্রোডাক্ট তুলে দেবে আপনার ঠিকানায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।